আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বিফ স্টিক। আমি এখানে রানের যে মাংসটা, ওই রানের মাংসটা থেকে এই বিফগুলো নিয়েছি। আর আমি বিফগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার জন্য এখানে একটা বাটিতে লেবুর রস দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো। আর গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। আর আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি 3 টিস্পুনের মতো। আর দিয়ে দেবে স্বাদ মতো কিছু লবণ। আর আমি এখানে আর কিছু মশলা ব্যবহার করতে হবে না। এই গোলমরিচটা একটু জাল জাল হবে। আর আমি অল্প একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, এটা আসলে সম্পূর্ণ অপশনাল, আমি দিলাম। আর আমি এরকম 3 পিস এভাবে নিয়েছি কেটে মাংসটা। এটা পুরো রানের মাংসটা হতে হবে। আমি রানের মাংসটাকে একটু করে নিয়ে পাতলা করে কেটে নিয়েছি। আর এই সয়া সস, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো যেটা ছিল আর লবণ অল্প কিছু দিয়ে আমি এখানে মেখে রেখে দিব। আর এখানে দিয়ে দিব কিছু অল্প, আমি এখানে তেল ব্যবহার করছি। আর আমি এখানে একটু জাল করার জন্য যে মরিচের গুঁড়ো অল্প কিছু দিলাম, কারণ একটু জাল জাল না হলে খেতে ভালো লাগবে না। তাই অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে আমি অল্প কিছু তেল দিয়ে আর এভাবে কাঁটা চামচ দিয়ে এভাবে করে দিয়ে দিব, তাহলে ভালো করে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে। আর আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, বেশ কিছুক্ষণ না, প্রায় 20 মিনিটের মতো রেখে দিচ্ছি। অল্প কিছু তেল দিলাম, দিয়ে মেখে রেখে দেব। ভালো করে মাখাতে হবে যেন মাংসতে ভালো করে মশলাগুলো ঢুকে। পরে এগুলোকে আমি একটি প্যানের মধ্যে করে নেব। এবার আধা ঘন্টা পর আমি একটা প্যানে নিয়ে এসেছি। এখানে ননস্টিকের প্যানে করতে হবে। আর এটা পানি দেওয়া যাবে না, বেশি তেলও না, অল্প কিছু তেল দিব। আমি এখানে 1 টেবিল স্পুনের মতো টিস্পুনের মতো তেল দিলাম। দিয়ে আর আমি বিফগুলো দিয়ে দিচ্ছি একে একে। একটি সবগুলো বিফ দেওয়ার পর আমি একটা ঢাকনার সাথে রেখে দেব। আর সবগুলো যে মশলা ছিল, যে অবশিষ্ট, সবগুলো দিয়ে দিলাম। দেখবেন কিছুক্ষণ পরে অনেকগুলো পানি বের হয়ে যাবে। পানিগুলো বের হয়ে গেলে পানিতে সিদ্ধ হয়ে যাবে মাংসটা। আসলে বিফ স্টিক বেশি সিদ্ধ করলে বেশি রাবারের মতো হয়ে যায়। আমি যে পানিটা আছে এভাবে ভালো করে দিয়ে দিব, তাতে করে হবে কি সব মশলাগুলো ঢুকে যাবে। আর এক পিঠ হওয়ার পর আমি আর এক পিঠ উল্টে দেব, তাহলে দুই পাশে সুন্দরভাবে হবে। মাংসটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে, আর মশলাটাও ডুববে। দেখুন এক পাশ হয়ে গেছে প্রায়, আমি উল্টে দিচ্ছি এবার। আর পানি যে অবশিষ্ট পানিগুলো বের হয়েছিল ওইগুলো মাংসটা টেনে নিয়েছে। এই যে দেখুন এক পাশটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। আসলে আমি একটু ভালো করে সিদ্ধ করছি, কারণ ভালো করে সিদ্ধ করে খেলে ভালো লাগে। এই যে এবার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশটা ভালো হয়ে গেলে, আর মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কারণ পাতলা করে কেটে নিয়েছি, তাই মাংসটা সিদ্ধ হতে বেশি টাইম লাগেনি, 15-20 মিনিটের মধ্যেই হয়ে যায়। এবার আমি ভালো করে চারপাশ ঘুরিয়ে গাড়িয়ে দিচ্ছি যেন মশলাটা মাংসতে ঢুকে যায় আর মাংসটা সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি আর কিছুক্ষণ উঠিয়ে নিচ্ছি মাংসগুলোকে, আর লাগবে না সিদ্ধ করতে। দেখুন মাংসগুলো পুরোপুরি হয়ে গেছে, বিফ স্টিকগুলো রেডি। এগুলো মাংসটা উঠিয়ে ওই পাত্রতে আমি ধুয়ে অল্প কিছু বাটার দিয়ে আমি এখানে কিছু ভেজিটেবল নিয়েছি, আসলে সবজিটা পছন্দ মতো। আমি এখানে ক্যারট আর ব্রকলিগুলো নিয়েছি। 2-3 মিনিট নাড়াচাড়া করব, বেশি না, 2-1 মিনিট নাড়াচাড়া করলে হয়ে যাবে। সবজিটা কিন্তু কাঁচা কাঁচা থাকলে খেতে অনেক ভালো লাগে। আমি জাস্ট একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি সবজিটা আর রাখবো না, উঠিয়ে ফেলবো। দেখুন খুব সুন্দর কালার হয়েছে সবজিটা। আমি এবার নেড়ে চেড়ে এগুলোকে উঠিয়ে ফেলবো।
একটা প্লেটের মধ্যে আমি বিফ স্টিকগুলো আর সবজিগুলোকে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমি বিফটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন বিফের ভিতরটা খুব সুন্দর হয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আশা করছি এই আজকের রেসিপিটি আপনার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।